वेलकम टू आवर हैक्सा ऑनलाइन कॉलेज आमी रन इसलम हैक्सा ऑनलाइन कॉलेज पक्ष थेके सकल शिक्षार्थीदेर जानाई आंतरिक शुभेच्छा और स्वागत। आज के तुम्हारे जो विषय आलोचना करते जाटे फिनेंस प्रथम पत्र नवम अध्याय झुकी एवं मुनाफार हार पार्ट 5। आज के देखो कि भावे दूटी कम्पानी झुकी देया थाकले आयर हार देया थाकले कि भावे आम्रा दूटी कम्पानी झुकी निर्णय करे ता कौन कम्पानी सिद्धांत करा उचित से विषयटी। ओके ताहले देखो ये प्रश्न हच्छे आमार लाल बक्स देखो देया आछे लाल काली दिए आमार प्रश्नटी देया आछे। एखन तोमादेर प्रश्न किन्तु एचएससी परीक्षाय एरकमई आसबे। तुमी धरे नाओ 100% तोमार परीक्षाय फिनेंस थेके नवम अध्यायेर एरकम एकटी कोश्चेन अवश्यई आसबे। देखो ताहले प्रश्नगुलो कि देखो अवस्था देया आछे भालो स्वाभाविक एवं हच्छे मंदा एवं प्रकल्प देया आछे दुईटी प्रकल्प ए एवं प्रकल्प बी सम्भावना देया आछे दुटी कम्पानी एकसाथे और प्रश्न तुम्हें जा बला हुए छे एकटू खेयाल करो क प्रकल्प ए एवं प्रकल्प बी एर गड़ मुनाफार हार निर्णय करो एवं ख नम्बर प्रकल्प ए एवं प्रकल्प बी एर झुकी निर्णय करो एवं सीबी अर्थात विभेदांक निर्णय करो ग कौन प्रकल्पे तुम्हार बिनियोग करा उचित अथवा जुक्तियुक्त सेटी तुम्हें एखन ए अंकेर माध्यमे देखाते हबे। ओके ताहले देखो आमी प्रकल्प एर प्रत्याशित मुनाफार हार अथवा गड़ मुनाफार हार निर्णय करे तुम्हादेरके देखाच्छि क प्रकल्प एर ओके गड़ मुनाफार हार निर्णय करछि। आमरा जानी गड़ मुनाफार हार के प्रकाश करा हय आर बार दिए ठीक आछे ताहले जदि सम्भावना थाके ताहले किन्तु आमरा सूत्र यूज करी कोनटी मने आछे तो जदि कारो मने ना थाके ताहले आमार पूर्ववर्ती भिडियोगुलो अवश्यई देखे नेबे। ओके प्रकल्प एर जदि सम्भावना देया थाके ताहले हच्छे आमार गड़ मुनाफार हारेर सूत्र हच्छे आर बार इज इक्वल टू सामेशन अफ आर आई इंटू पी आई सम्भावना देया थाकार कारणे आमार सूत्र हबे सामेशन अफ आर आई इंटू पी आई। ताहले आमरा निर्णय करी आर आई माने हच्छे आयेर हार एगुलो हच्छे आयेर हार ठीक आछे आर एइटा हच्छे आमार सम्भावना। देखो ताहले आर आई प्रथम बछरे आछे देवा आछे 13 आर पी आई माने हच्छे सम्भावना सम्भावना देया आछे 0.25 सम्भावना के अवश्य तुम्हार पॉइंटे देखाते हबे। तारपर सामेशन माने हच्छे जोग ठीक आछे द्वितीय बछर चले जाओ द्वितीय बछर देया आछे 15 गुण सम्भावना हच्छे 0.25 आबार सामेशन माने हच्छे जोग जत बछर थाकबे ठीक तत बछरेई तोमाके सेगुलो गुण करे जोग करे देखाते हबे। देखो ताहले लास्टेर बछर आछे -5 इंटू होच्छे आमार सम्भावना होच्छे 0.50 एखन एगुलो जदि आमरा जोग वियोग गुण करी ताहले देखा जाबे तोमरा 4.5% पाबे। এই ছিল আমার প্রকল্প এ এর গড় মুনাফার হার নির্ণয়। তাহলে প্রকল্প বি এর গড় মুনাফার হারও একইভাবে আমরা নির্ণয় করতে পারি। ওকে দেখো তাহলে প্রকল্প বি এর গড় মুনাফার হার নির্ণয় করছি প্রকল্প বি এইখানে বি দিয়ে দিবে আরবার বি আরবার এ মানে প্রকল্প বি এর এটা হচ্ছে প্রকল্প ए ठीक है ताहले सामेशन अफ आर आई इंटू पी आई ठीक आगे मतई आर आई माने होच्छे आयर हार प्रकल्प एर आयर हार होच्छे 7 तारपर होच्छे 15 तारपर होच्छे 10 देखो ताहले 7.25 सम्भावना जोग द्वितीय बछर आछे 15.25 आबार जोग तृतीय बछर आछे -10.50 ताहले ओ एकटू भूल हुए ये -10 ना ये हबे शुधु 10 ठीक है ताहले देखो आमार बेर हय 10.50
50%। এই ছিল আমার ক নম্বর কোশ্চেন, প্রকল্প এ এবং প্রকল্প বি এর গড় মুনাফার হার নির্ণয়। তাহলে আমরা এটি নির্ণয় হলো, এখন আমরা খ নম্বর কোশ্চেনে চলে যাব। দেখো খ নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে প্রকল্প এ এবং প্রকল্প বি এর ঝুঁকি নির্ণয় করো ও সিবি নির্ণয় করো। ঝুঁকি মানেই হচ্ছে আমার আদর্শ বিচ্যুতি অথবা পরিমিত ব্যবহার, ঠিক আছে। এখন আমরা ঝুঁকিকে নির্ণয় করব, কোন প্রকল্পের ঝুঁকি কতটুকু। তার আগে আমরা ক নম্বর কোশ্চেনে যে মানটি বের করলাম সেটি অবশ্যই তুমি লিখে রাখবে। এখানে প্রকল্প এর হচ্ছে গড় মুনাফার হার বের করলাম 4.5%, আর প্রকল্প বি এর গড় মুনাফার বের করলাম আমার 10.5%। তাহলে এখন খ নম্বর কোশ্চেনে যাই, ঝুঁকি নির্ণয় করব প্রকল্প এর। ঝুঁকি নির্ণয় খ নম্বর কোশ্চেন, ঠিক আছে। তো ঝুঁকিটা কীভাবে নির্ণয় করব, যদি সম্ভাবনা দেয়া থাকে তাহলে কিন্তু আমরা বলেছিলাম যে ঝুঁকি নির্ণয়ের সূত্র কি। সম্ভাবনা দেয়া থাকলে সূত্র হচ্ছে √ সামেশন অফ ব্র্যাকেট আরআই মাইনাস আরবার হোলি স্কোয়ার ইনটু পিআই। তখন নিচে আর এন মাইনাস ওয়ান দেওয়া লাগে না, কারণ সম্ভাবনার মান যেহেতু দেয়া আছে। তখন সূত্র হবে ঝুঁকি নির্ণয়ের এটি, অথবা আদর্শ বিচ্যুতি নির্ণয়ের সূত্র এটি। আর আদর্শ বিচ্যুতি অথবা ঝুঁকিকে আমরা প্রকাশ করি সিগমা দ্বারা, ঠিক আছে। ওকে, তাহলে এটি করা যাক, √ একটু বড় করে দিবে যাতে একসাথে লেখা যায়। আরআই প্রকল্প এর হচ্ছে 13 মাইনাস, সূত্রের মাইনাস, আর আরবার বের করেছিলাম আমরা 4.5, সূত্রের হোলি স্কোয়ার, আর হচ্ছে পিআই মানে হচ্ছে সম্ভাবনা। দেখো সম্ভাবনা কত দেওয়া আছে, 0.25। সামেশন মানে হচ্ছে যোগ। এবার আবার আমরা দ্বিতীয় বছরে চলে যাব। দ্বিতীয়ত দেখো আমার আরআই হচ্ছে 15, তাহলে 15 সূত্রের মাইনাস, আর হচ্ছে আরবার হচ্ছে এই যে 0.4, ঠিক আছে, সূত্রের হোলি স্কোয়ার ইনটু সম্ভাবনা। আবার সামেশন মানে হচ্ছে যোগ, এটা কিন্তু এই √এর মধ্যে, ঠিক আছে। তাহলে দেখো আবার সেমভাবে হচ্ছে তোমার মাইনাস 5 সূত্রের মাইনাস, আর হচ্ছে তোমার 4.5 হোলি স্কোয়ার ইনটু 0.5, ঠিক আছে। এই লেখাগুলো হচ্ছে কিন্তু আমার √এর ভিতর। তাহলে তোমরা দেখবে তোমাদের এরকম কিছু মান আসবে। প্রথমটি একটু ক্যালকুলেটর ব্যবহার করো সবাই, 72.26 যোগ, তারপর দ্বিতীয়টি একটু দেখো 110.25 যোগ, তৃতীয়টি দেখবে 90 আসবে, 90.25। এইগুলো একসাথে যোগ করলে যেটি বের হয় সেটি একটু দেখবে যে তোমার 272.25 আসবে। তখন এটিকে ক্যালকুলেটরের মাধ্যমে √ করে দাও, 272.25 √। দেখো তাহলে আমার ক্যালকুলেটর আসে 16.5%। এই ছিল তোমার প্রকল্প এর ঝুঁকি, অর্থাৎ প্রকল্প এর ঝুঁকি হচ্ছে আমার 16.5%। এবার প্রকল্প এর সিবিটাও আমরা নির্ণয় করে দেখাবো। আমি একসাথে নির্ণয় করছি প্রকল্প এর সিবি। দেখো যদি সিবি নির্ণয় করতে বলে, সিবির সূত্র হচ্ছে সিগমা অর্থাৎ ঝুঁকি, আর নিচে হচ্ছে আমার আরবার অর্থাৎ গড় মুনাফার হার ইনটু 100। এখন আমরা ঝুঁকি বের করেছিলাম, সিগমা এর মান বের করেছিলাম 16.5, তাহলে উপরে যাবে 16.5, নিচে যাবে আরবার হচ্ছে 4.5,
फाइव और सूत्रेर एक्शो एखन गुण करो षोलो दशमिक फाइव भाग फोर पॉइंट फाइव इंटू हंड्रेड देखबे तोमादेर एरकम मान आसबे तीन सौ छियासठ दशमिक सात पार्सेंट एरकम आसछे ठीक आछे। तारपर प्रकल्प बीयेर झुकी तोमाके एकी भावे निर्णय करते हबे। ओके ताहले आमरा देखी प्रकल्प बीयेर झुकी कत हय एबं सीबी कत हय। अच्छा एकटु मानगुलो एकटु मने रेखो ठीक आछे जे आमरा सीबी एर पेलाम थ्री सिक्स सिक्स फाइव एरकम। एबार होच्छे प्रकल्प बी एर झुकी प्रकल्प बी ठीक सम्भावना देया थाकले आगेर मतोई होच्छे तोमाके सूत्र व्यवहार करते हबे। ताहले देखो एखाने दिबे सिग्मा बी इज इक्वल टू रूट ओवर समेशन अफ आर आई माइनस आर बार होल स्क्वायर इंटू पी आई ठीक एक ही सूत्र आमरा सम्भावना देया थाकले यूज करब झुकी निर्णय क्षेत्रे। ताहले आमरा एटाके एखन बेर करी देखो प्रथम बछरे आछे आर आई सेवेन पार्सेंट सूत्रेर माइनस आर बार बेर करेछिलाम आमरा टेन पॉइंट फाइव सूत्रेर होल स्क्वायर पी आई मान हच्छे सम्भावना सम्भावना देया आछे प्रथम बछर पॉइंट टू फाइव ठीक आछे। तारपर सामेशन मान हच्छे जो द्वितीय बछर आछे पंद्रह माइनस हच्छे तोमार टेन पॉइंट फाइव सूत्रेर होल स्क्वायर पी आई मान हच्छे सम्भावना पॉइंट टू फाइव आमरा एकटु एदिके जाई सामेशन मान हच्छे जो तृतीय बछर आछे दस माइनस आर बार मान आमरा टेन पॉइंट फाइव बेर करेछि होल स्क्वायर इंटू पी आई हच्छे सम्भावना पॉइंट फाइव जिरो एरकम करे तोमरा हच्छे मानगुलो बेर करो। एखन देखो एकटु क्यालकुलेटर यूज करो प्रथमटी आसे बारो पॉइंट फाइव द्वितीयटी आसे बीस पॉइंट टू फाइव तृतीयटी आसे आमार जिरो दशमिक टू फाइव। सबाई किन्तु क्यालकुलेटर यूज करबे क्यालकुलेटर यूज कर ले तोमार ए मानगुलो पेये जाबे ठीक आछे। तारपर सबगुलो एकसाथे जोग करे दाओ जोग करले आसबे बत्रीस दशमिक सेवेन फाइव एटाके एखन आबार तोमरा रूट ओवर करो ताहले मान पेये जाबे आशा करी दशमिक सेवेन फाइव रूट। देखो तोमार झुकी आसलो फाइव पॉइंट सेवेन थ्री पार्सेंट এই ছিল আমার বি প্রকল্পের ঝুঁকি নির্ণয়। দেখো আমরা এ প্রকল্পের ঝুঁকি পেয়েছিলাম ষোলো দশমিক ফাইভ আর বি প্রকল্পের ঝুঁকি পেলাম আমরা সিগমা আমি এখানে লিখি বি প্রকল্পের ঝুঁকি হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন থ্রি পার্সেন্ট। ঝুঁকি দেখো যদি এইখানে এইটুকু পর্যন্ত যদি অঙ্ক আসে যদি বলে কোন প্রকল্পে তোমার বিনিয়োগ করা উচিত তাহলে হচ্ছে অবশ্যই আমার বি প্রকল্পে বিনিয়োগ করা উচিত। কারণ দেখো এ প্রকল্পে ঝুঁকি ছিল আমার ষোলো দশমিক ফাইভ আর বি প্রকল্পে ঝুঁকি হচ্ছে ফাইভ দশমিক সেভেন থ্রি। কোন প্রকল্পের ঝুঁকি কম? যে প্রকল্পের ঝুঁকি কম সেই প্রকল্পে হচ্ছে তুমি কি বিনিয়োগ করবে। তাহলে দেখা যাচ্ছে আমার বি প্রকল্পের ঝুঁকিটাই হচ্ছে কম। তাহলে আমরা বলতে পারি যে বি প্রকল্পে বিনিয়োগ করা যুক্তিযুক্ত। ওকে এবার আমরা সিবি নির্ণয় করে দেখি আমরা কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করব বি প্রকল্পের সিবি অথবা বিভেদাঙ্ক নির্ণয়। সিভি বি প্রকল্পের সিবি নির্ণয় সূত্র একই থাকবে সিগমা বি আর হচ্ছে এখানে আর বার বি ইন্টু হান্ড্রেড। এখন দেখো আমরা মানগুলো বসিয়ে দিই ওটা পেয়েছিলাম ফাইভ পয়েন্ট সেভেন থ্রি আর এটা পেয়েছিলাম দশ দশমিক ফাইভ সূত্রের হান্ড্রেড
যদি আমরা এটি বের করি তাহলে দেখা যায় 73 আর এটা হচ্ছে 10.5 100 দেখা যায় 54.57% দেখো প্রকল্প এর সিবির মান ছিল 366 অর্থাৎ 366.5 অনেক বেশি আর প্রকল্প বি এর সিবি হচ্ছে মাত্র 54 তাহলে সিবি নির্ণয় করে তুমি কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করবে মনে রাখবে সিবি যত ছোট হবে যে প্রকল্পের সেই প্রকল্পই হচ্ছে গ্রহণ করা উচিত অথবা যুক্তিযুক্ত তাহলে কোন প্রকল্পে গ্রহণ করা উচিত অবশ্যই সিবির ক্ষেত্র প্রকল্প বি যুক্তিযুক্ত তাহলে গ নম্বর কোশ্চেন আমরা সিদ্ধান্তে আসতে পারি আমি সিদ্ধান্তটি একটু দেখাচ্ছি প্রকল্প প্রশ্ন গ প্রকল্প এ আর এটা হচ্ছে প্রকল্প বি এইখানে ঝুঁকি পেলাম আমরা এখানে ঝুঁকি 16.5% আর এইখানে ঝুঁকি পেলাম আমরা 5.73% এইখানে সিবি পেলাম আমরা 366.5 এইখানে সিবি পেলাম আমরা 54.5 তাহলে কোন প্রকল্পে হচ্ছে আমি বিনিয়োগ করব দেখো যদি পরিমিত ব্যবধান অথবা আদর্শ বিচ্যুতি অথবা ঝুঁকি নির্ণয়ের ক্ষেত্রে বলে যে তোমাকে সিদ্ধান্ত গ্রহণ করতে কোন প্রকল্পে তুমি বিনিয়োগ করবে তাহলে যে প্রকল্পটি হচ্ছে তোমার ঝুঁকি কম সে প্রকল্পই তোমার গ্রহণ করা উচিত ঝুঁকি নির্ণয়ের ক্ষেত্রে দেখলাম প্রকল্প এ এর ঝুঁকি হচ্ছে 16.5 প্রকল্প বি এর ঝুঁকি হচ্ছে 5.6 প্রায় ঠিক আছে তাহলে ঝুঁকিটা কম কোথায় অবশ্যই আমার প্রকল্প বি রাইট এইবার সিবি নির্ণয়ের ক্ষেত্রে দেখলাম যে সিবি প্রকল্প এ এর হচ্ছে 366 আর হচ্ছে বি এর হচ্ছে 54.5 তাহলে কোনটি কম অবশ্যই বি তাহলে বি হচ্ছে তোমার প্রকল্প গ্রহণ করা উচিত অর্থাৎ আমরা অঙ্ক করে এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে প্রকল্প বি হচ্ছে যুক্তিযুক্ত অথবা আমাদের প্রকল্প বি এ বিনিয়োগ করাই যথোপযুক্ত হবে আশা করি আমার ভিডিওটি সকলেই বুঝতে পেরেছ যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তোমরা যদি কোনোভাবে উপকৃত হও তাহলে তোমরা আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে ইউটিউব ডিসক্রিপশনে তোমরা সেই লিঙ্কগুলোই ঢুকে আমাদের সাথে কানেক্ট হতে পারো এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজ থেকে সরাসরি কিছু পরীক্ষা নেওয়া হয় সেই পরীক্ষাগুলোতে তোমরা অংশগ্রহণ করতে পারো আশা করি তোমরা ভালো থাকবে ধন্যবাদ